সাউন্ড ইফেক্ট আপনার ভিডিওতে লাগানোটা কতখানি জরুরি আপনি নিজেই ইউজ করলে বুঝতে পারবেন। সাউন্ড ইফেক্ট ছাড়া একটা ভিডিও আকর্ষণীয় হয়ে ওঠে না। আর এই সাউন্ড ইফেক্টগুলো কোথায় থেকে ডাউনলোড করে নিতে পারবেন সহজেই আমি বলে দিব। বেশ কয়েকটি ওয়েবসাইট 4-5টা আছে, সেগুলো আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিব। সাউন্ড ইফেক্ট হতে পারে পানি সাউন্ড ইফেক্ট এবং টেক্সট সাউন্ড ইফেক্ট, বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট যেগুলো এই সাইটটা ওয়েবসাইটের মধ্যে পেয়ে যাবেন। আপনি যে কোনো সাউন্ড ইফেক্ট এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন এবং সেগুলো কিভাবে ডাউনলোড করে নিতে পারবেন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আমাকে একটা সাবস্ক্রাইব করে রাখবে যেন আগে দিয়ে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। প্রথম সাউন্ড ইফেক্টটার নাম হলো মাই ইনস্ট্যান্ট। এই ওয়েবসাইট থেকে বিভিন্ন ধরনের ফানি টাইপের যতগুলো সাউন্ড ইফেক্ট সবগুলো পেয়ে যাবেন। এটা হলো ফানি সাউন্ডের জন্য সবচেয়ে মাস্টার ওয়েবসাইট বা অ্যাপ। এই ওয়েবসাইট থেকে চাইলে আপনি অ্যাপ হিসাবেও ডাউনলোড করে নিতে পারবেন। চলো এটা কিভাবে রেজাল্টগুলো আমরা একটু দেখে আসি এবং কিভাবে ডাউনলোড করব। সাউন্ড ইফেক্টের জন্য গুগলে চলে যাবে। প্রথমে সার্চটাতে ক্লিক করবে এবং এই দেখতে পাচ্ছ প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করবে, এরকম এটা ওপেনিং হবে। তারপর দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট রয়েছে। ক্লিক করবে এরকম নিচের লেখাটির উপরে, নিচের দিকে স্ক্রল করবে। এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড MP3 ডাউনলোড MP3, এখানে ক্লিক করবে এবং সরাসরি ডাউনলোড হয়ে যাবে। এখানে ওপেনে ক্লিক করবে, তারপরে আপনার সেটে চলে যাবে। এখান থেকে শুনে বর্তমানে যেটা সাউন্ড ইফেক্টের ওয়েবসাইট দেখলেন, এটা সাধারণত ফানি ভিডিওর জন্য বিভিন্ন টাইপের ফানি ভিডিওর সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। আরও 2-3টা রয়েছে, সেইগুলোও আপনারা জেনে রাখবেন। তো কোনো রকমের সাউন্ডের জন্য আপনারা সমস্যায় পড়বেন না। চলো এগিয়ে যাই। এখন যেটা ওয়েবসাইট যেটার নাম freesound.org, এটা সবচেয়ে থেকে সাউন্ড ইফেক্টের বড় ফ্রিজ, যেখানে তুমি মাউস ক্লিক দরজা খোলা এবং দরজায় কিটকিটানি বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট এখানে পেয়ে যাবেন। চলো এটা দেখতে কীরকম এবং তার ফিডব্যাক কীরকম আমরা দিতে পারি, চলো আমরা দেখে নিই। তার জন্য চলে যাবে গুগলে, সার্চ করবে ফ্রি সাউন্ড ইফেক্ট। freesound.org লিখে সার্চ করবেন এরকম। তারপরে এই ফার্স্টের ওয়েবসাইটে ক্লিক করবে, এরকম দেখাবে। তারপরে এই দিকে এসে গেছে, বিভিন্ন ধরনের সাউন্ড ভরপুর পেয়ে যাবে এখানে। ধরো আমরা একটা প্লে করি, এগুলো বিভিন্ন ভিডিওতে আরই ব্যাকগ্রাউন্ডে করা হয়। দেখছো কি অসাধারণ সাউন্ডে। এগুলো ইউজ করা স্পিডে কোনো স্লাইড যেতে বা কোনো মানুষ থাকতেও স্পিডে গেলে এরকম সোয়াইপ করলে, লেফট দিকে সোয়াইপ করলে আপনি পেয়ে যাবেন। আরও দেখছো এগুলো ফানি ভিডিওতে ইউজ করতে পারবে বিভিন্ন। কি আপনারা দেখে নেবেন, আমি এতগুলো প্লে করছি না কারণ আমাদের টাইম শর্ট, এই জন্য আপনারা বাকি দেখে নেবেন। এখানে বিভিন্ন ধরনের আর বৃষ্টির মেঘ, আকাশের ডাক, যেগুলোই হোক না কেন সবগুলো সাউন্ড এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। সাউন্ড আরেকটা ওয়েবসাইটের নাম হলো জেপস্প্লাইট। এখানে স্লাইড শো, বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন, পপ সাউন্ড, বিভিন্ন সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে সবগুলো সাউন্ড ইফেক্টের ওয়েবসাইট আপনি জেনে রাখবেন। যে কোনো সময় কোনো সাউন্ড যদি না খুঁজে পান তো এইরকম ওয়েবসাইটগুলোতে যদি আপনি একটু ঘাটাই করে নেন তখন পেয়ে যাবেন। চলো এখন আমরা এই ওয়েবসাইটটি দেখি তার রেজাল্ট কীরকম ফিডব্যাক আমরা দিতে পারি। জন্য গুগলে গিয়ে সার্চ করবে জেপস্প্লাইট, ZAPSPLAIT
JPS জেপস, এইদিকে এসেছে জেপস প্লাইট, এখানে ক্লিক করবে। তারপরে এই প্রথম সাউন্ড ওয়েবসাইটে ক্লিক করবে। দেখতে পাচ্ছ এখানে কতগুলো সাউন্ড ইফেক্ট। ক্লিক করে ভিতরে চলে যাবে, অ্যাকসেপ্টে ক্লিক করবে। তারপরে ক্রিয়েট এ ফ্রি অ্যাকাউন্ট একটা খুলে নিতে হবে। তারপরে গুগলের লগে সাইন আপ করতে পারবে বা জিমেইল লগে খুলতে পারবে। আমি যেহেতু গুগলের লগে সাইন আপ করে নিচ্ছি, এখানে অর্ডার ক্লিক করে নেক্সট করে দিবে, এগুলো। তারপরে দেখতে পারবে, তারপরে এই দেখো এখানে বিভিন্ন সাউন্ড ইফেক্ট চলে এসেছে। এগুলো আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে চাইলে ইউজ করতে পারবেন। এগুলো শর্ট ভিডিও এডিট করার জন্য খুব ভালো বানাবে। এগুলো শর্ট ভিডিও এডিটের জন্য ভালো বানাবে। বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। তারপরে চাইলে এই ডাউনলোড ওয়ালা একটা আইকন দেখাচ্ছে, এখানে ক্লিক করে তারপরে এখানে ডাউনলোডে ক্লিক করে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন, আপনার সেটে চলে যাবে। তারপরে ওয়েবসাইটটি হলো মিসকিট, আর এটা তো আমরা দেখে নিলাম কীরকম। তারপরে ওয়েবসাইটটি হলো মিসকিট, যেটাতে হিউম্যান, অ্যানিমেশন, ট্রানজেকশন, বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট এখানে পেয়ে যাবেন। সবগুলো জেনে রাখবে, সবগুলো সেভ করে রাখবে, কারণ এগুলো তোমার বিভিন্ন কাজে ইউজ করতে পারে। আজকাল দেখলে কোনো একটা ভিডিওতে এইরকম সাউন্ড, তখন কোনো সবগুলো ওয়েবসাইটে ঘাঁটি নিলে পেয়ে যাবে। তাই জন্য আমরা যত ওয়েবসাইট দেখি সবগুলো কিন্তু সেম নয়, ভিন্ন ভিন্ন। এগুলো এই ধাপে থাকলে আরেকগুলো আরেক ধাপের ভিন্ন ভিন্ন আছে। তাই জন্য সবগুলো ওয়েবসাইটের নাম মনে রাখবে। চলো এখন নেক্সট ওয়েবসাইটটি হলো মিসকিট, এটা আমরা চেক করে নিই একবার। তার জন্য গুগলে চলে যাবে, সার্চ করবে মিসকিট, MIXKIT, মিসকিট লিখে সার্চ করে দিবে। তারপরে এই প্রথম ওয়েবসাইটে ক্লিক করবে এবং ভিতরে চলে যাবে। এখানে দেখতে পারবে অ্যাকসেপ্ট অল করে দিবে। এখানে দেখতে পারবে স্টক মিউজিকও পেয়ে যাবে, স্টক ভিডিও পেয়ে যাবে, সাউন্ড ভিডিও পেয়ে যাবে, ভিডিও টেমপ্লেট। এই ওয়েবসাইটটা বেশি দরকারি আপনাদের জন্য, এখানে বিভিন্ন সব কিছু পেয়ে যাবেন। আমরা যেহেতু সাউন্ড এফেক্ট দেখছি তার জন্য সাউন্ড এফেক্ট দিলাম। তারপরে এখানে ডাউনলোড ওয়ালা আইকন একটা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করে সরাসরি ডাউনলোড হয়ে গেছে। এই দেখো, আর কিছু করতে হবে না, ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা দেখলাম মিসকিট, যেই ওয়েবসাইটে বহুত অন্য ওয়েবসাইট থেকে এটি আরও ডিফারেন্স, এবং এখানে ট্যাবলেট পাওয়া যাচ্ছে, ভিডিও পাওয়া যাচ্ছে, স্টক করা এখানে সঙ্গও আছে। এই ওয়েবসাইটটি বেশ ভালোই পারফরমেন্স আছে তাদের, এবং সবগুলো ফ্রি ওয়েবসাইটগুলো আমাদের জানা দরকার। সবগুলো যতটা আমরা ওয়েবসাইট দেখলাম ফ্রি, সবগুলো দেখবে একটু একটু ভিন্ন ভিন্ন। সবগুলো সাউন্ড ইফেক্ট সেম না, একটু ভিন্ন, কোনো হাই লেভেলের সাউন্ড ইফেক্ট, কোনো একটু অন্যরকম সাউন্ড ইফেক্ট। সবগুলো মোটামুটি আপনাদের দরকারি, সবগুলো নাম জেনে রাখবে।
আর বাকি তো আমরা দেখে নিলাম। আপনারা চাইলে চেক না করে আমার ভিডিও দেখে যদি চান আর এই কোনটা সবচেয়ে ভালো হবে সেটাও চুজ করে নিতে পারেন। থ্যাংক ইউ, আর সাবস্ক্রাইব করে রাখবেন।